নমস্কার বন্ধুগণ, আমি ডক্টর মনোজ, অ্যাডভান্সড হোমিও অ্যান্ড ফিজিও হেলথ ক্লিনিকের আপনাদের এই চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। এখন ফেব্রুয়ারি মাসের মধ্যবর্তী সময়ে আমরা পদার্পণ করেছি। তো এখন এবছর শীতকালে একটি বিশেষ বৈশিষ্ট্য দেখা দিচ্ছে যে ওয়েদার চেঞ্জ মানে এই যে আবহাওয়ার পরিবর্তন, মানে উষ্ণতার যে তারতম্য হচ্ছে, মানে এখন যে আমরা টেম্পারেচারে রয়েছি কিছুদিন বাদে বাদে সেটি খুবই চেঞ্জ হচ্ছে। যেমন কিছুদিন আগে অব্দি ছিল যে আমরা শীত কি চলে যাচ্ছে, গায়ে জামা রাখবো কি রাখবো না, সোয়েটার রাখবো কি রাখবো না, এরকম একটি ব্যাপার ছিল। অনেকে মনে করছিলেন যে শীত চলে যাবে, কিন্তু আদতে তা নয়। শীত হোলির আগে পর্যন্ত, মানে দোলের আগে পর্যন্ত প্রত্যেক বছরই থাকে, আপস অ্যান্ড ডাউন হয়। এবছর সেই আপস অ্যান্ড ডাউনটা অনেক বেশি, অর্থাৎ এই যে উষ্ণতার তারতম্য এটি অনেক বেশি হচ্ছে, যার ফলে কি হয়, আমাদের শরীর ঠিকমতো সে তার সাথে মানিয়ে নিতে পারে না। সাধারণত ফিক্সড ওয়েদার থাকলে, মানে ধরুন শীত রয়েছে, তো সেই শীতের সেই টেম্পারেচারটা যদি এক থাকে তাহলে কিন্তু আমাদের শরীর সেটিকে মানিয়ে নেয়। বা গরম যদি তুলনামূলকভাবে শীতের থেকে একটু বেশি থাকে, সেটা যদি একইভাবে থাকে তাহলে কিন্তু আমাদের শরীর সেটিকে ঠিক মানিয়ে নেয়। কিন্তু বারবার যদি ফ্ল্যাকচুয়েট করে, এই যে উষ্ণতা যদি ফ্ল্যাকচুয়েট করে, তখন কিন্তু আমাদের বডি মানিয়ে নিতে পারে না, সেই সময়ের সাথে মানিয়ে নিতে পারে না। ফলত পরিবেশে কি হয়, ব্যাকটেরিয়া ভাইরাসগুলো অনেক সক্রিয় হয়ে ওঠে, আমাদের ইমিউন সিস্টেমকে খুব দ্রুতই কিন্তু তারা ট্রিগার করে নেয় এবং সরাসরি আক্রমণ করতে পারে। যার ফলে কি হয়, আমাদের মধ্যে অনেক সিমটম ডেভেলপ করে। আমাদের শরীর যেহেতু মানিয়ে নিতে পারে না এই ধরনের পরিস্থিতির সাথে, তো কিরকম হয়, সর্দি কাশি জ্বর এখন লেগেই রয়েছে ঘরে ঘরে। সর্দি কাশি জ্বর এখন লেগেই রয়েছে ঘরে ঘরে, সাথে সাথে গলা ব্যথা, মাথা বেদনা এবং কফ হলেই দেখা যাচ্ছে যে কিছু দুদিন 3 দিন গেলেই দেখা দিচ্ছে যে জ্বর দেখা দিচ্ছে। তো সেক্ষেত্রে আমরা কি কি মেডিসিন ইউজ করব সে ব্যাপারে আমি আলোকপাত করব। সাধারণত দেখা দিচ্ছে যে যে গলায় সর্দি জমে আছে এবং গলাটি ব্যথা হয়ে আছে এবং কফ বেশ উঠছে ঘন ঘন সাদা সাদা, এবং বেশ ভয়েসটাও বেশ ভারী হয়ে আসছে হালকা হালকা, সেক্ষেত্রে হিপারসাল 30 আমরা ইউজ করতে পারবো। ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে হলেও সেটি ভালো কাজ করবে এবং ভাইরাল ইনফেকশন থেকে হলেও সেটি ভালো কাজ করবে। হিপারসাল 30 2 থেকে 3 ফোঁটা দিনে 2 থেকে 3 বার অ্যাডাল্টদের জন্য, আর বাচ্চাদের জন্য 1 চামচ জলে 2 ফোঁটা ফেলে আপনারা 2 থেকে 3 বার দিতে পারেন, অথবা গ্লোবিউলসে দিলে 4টি গ্লোবিউলস দিনে 2 থেকে 3 বার। এবং বুকে যদি সর্দি ঘর ঘর করে, র্যাটলিং সাউন্ড হয়, ঘর ঘরে শব্দ হয়, ঠিক মতো তুলতে পারছে না পেশেন্ট, সেটি বাচ্চা হোক অথবা বুড়ো হোক, তো সেক্ষেত্রে এন্টিমটার্ট 30 পোটেন্সি খুবই ভালো কাজ করবে, দিনে 2 বার একইভাবে আপনারা দিতে পারেন। এবং সাথে সাথে বলি, ফাইটোলক্কা মাদার টিংচার, যদি গলা ব্যথা হয় 10 থেকে 15 ফোঁটা হাফ কাপ গরম জলে আপনারা দিনে 2 থেকে 3 বার খেতে পারবেন। বাচ্চাদের ঠিক হাফ ডোজ দেবেন, আর একইভাবে আপনারা ফাইটোলক্কা মাদার টিংচার জলে ফেলে আপনারা গার্গেল করতে পারবেন। আর যদি স্বরভঙ্গ হয়, যেটাকে আমরা অ্যাপোনিয়া বলি, হোর্সনেস অফ ভয়েস বলি, সেক্ষেত্রে কিন্তু আপনারা কস্টিকাম 200 দিনে 2 বার নিতে পারবেন। তো বাচ্চাদের হলে 3টে বা 4টি দানা গ্লোবিউলসে দিনে 2 বার দিতে পারবেন। আর যদি অ্যাডাল্ট হন তাহলে 5 থেকে 6টি দানা গ্লোবিউলসে আপনারা খেতে পারেন, অথবা সরাসরি 2 থেকে 3 ফোঁটা জিভে নিয়ে খেতে পারেন। এবং সাথে সাথে বলি, যদি বুকে সর্দি জমে থাকে, সহজে উঠছে না, এরকম হয়, তাহলে জাস্টিসিয়া অ্যাটাটুটা, যেটা বাসক থেকে তৈরি ওষুধ, মাদার টিংচারের পোটেন্সিতে আপনারা ওসিমম স্যাংটাম, যেটা তুলসী থেকে তৈরি, মাদার টিংচার পোটেন্সিতে সম পরিমাণে মেশাবেন, 15 ফোঁটা হাফ কাপ উষ্ণ জলে ফেলবেন এবং দিনে 2 থেকে 3 বার এটি আপনারা ইউজ করতে পারবেন। বাচ্চাদের ক্ষেত্রে ডোজ হবে ঠিক হাফ। আচ্ছা, এখানে আরো একটি কথা বলা দরকার, বায়ো কম্বিনেশন 6 আপনারা ইউজ করতে পারেন যে কোনো মেডিসিনের সাথে, যে কোনো হোমিওপ্যাথিক মেডিসিনের সাথে বায়োকেমিক এই মেডিসিনটি ইউজ করতে পারেন। বায়ো কম্বিনেশন 6 কাপ এবং কোল্ডের জন্য এটি খুব ভালো ওষুধ। 5টি করে ট্যাবলেট একটু উষ্ণ জলে দিনে 3 বার আপনারা এটি ব্যবহার করবেন। এবং সাথে সাথে বলি, যাদের খুব একটু বাড়াবাড়ি কেস হয়, সহজে কোনো হোমিওপ্যাথি ওষুধ কাজ করে না, তাদের ক্ষেত্রে যদি এরকম কোনো ওষুধ আপনাদের জানতে হয়, সেটি আমি বলে দিচ্ছি। সেটি হলো ফেরোসিন সিরাপ, যেটি হচ্ছে হ্যাপডেকো কোম্পানি তৈরি করে। হ্যাপকো বা হ্যাপডেকো, হ্যাপকো নয়, HAPCO হ্যাপকো বলে একটি কোম্পানি আছে, সেটি নয় কিন্তু। হ্যাপডেকো বা হ্যাপকো বলে একটি কোম্পানি আছে, HAPDCO। হ্যাপকো কোম্পানি ফেরোসিন সিরাপ করে, যেখানে অ্যাসিটা নিলিডাম আছে, 3x পোটেন্সিতে রয়েছে, যেটি মাথা বেদনা করলে জ্বরের সাথে খুব ভালো কাজ করে। সাথে সাথে ইউপিটোরিয়াম পার্প রয়েছে, জ্বরের সাথে বিভিন্ন জয়েন্টে পেন হলে, কপালে বেদনা হলে, চোখের পেছনে বেদনা হলে খুব ভালো কাজ করে ইউপিটোরিয়াম পার্প। জেলসিমিয়াম আছে, যেখানে হাঁচির সাথে, সর্দির সাথে, সাথে সাথে পেশেন্টটা ঝিমিয়ে রয়েছে, ডিজিনেস রয়েছে, ডালনেস রয়েছে, ড্রাউজিনেস রয়েছে। ডিজিনেস মানে মাথাটা ঝিমঝিম করছে পেশেন্টের, ডালনেস মানে নিস্তেজ হয়ে পড়েছে, এবং ড্রাউজিনেস মানে নিদ্রালু ভাব রয়েছে এবং নার্ভাস হয়ে পড়েছে, একেবারে নেতিয়ে পড়েছে পেশেন্ট, সেক্ষেত্রে জেলসিমিয়াম ভালো কাজ করে। সেই জেলসিমিয়ামটাও কিন্তু এই ফেরোসিন সিরাপের মধ্যে রয়েছে। এছাড়া বেলেডোনা রয়েছে, বেলেডোনা জ্বরের জন্য খুব ভালো ওষুধ।
এছাড়া অ্যান্ডোগ্রাফি স্প্যানিকুলেটা রয়েছে, মানে হচ্ছে কালমেঘও এর মধ্যে রয়েছে, কারণ অনেক সময় আমাদের খিদের ভাবটাই থাকে না, অরুচিত চলে আসে। তো এই সমস্ত ভালো ভালো মেডিসিন সমৃদ্ধ এই ফেরোসিন সিরাপ আপনারা 2 চামচ করে দিনে 3 বার নিতে পারেন, বাচ্চাদের 1 চামচ করে দিনে 2 বার দিতে পারেন, তাহলে আপনারা অব্যর্থ ফল পাবেন। তো এটি হলো ওয়েদার চেঞ্জের জন্য আমার ভিডিও, কারণ এখন আবহাওয়ার পরিবর্তন এত খুব দ্রুত হচ্ছে, আপস অ্যান্ড ডাউন হচ্ছে, কিছুদিন ছাড়া ছাড়াই আপস অ্যান্ড ডাউন হচ্ছে, একবার খুব শীত পড়ছে, আবার হালকা হালকা গরম গরম ভাব, এত পরিবর্তন হচ্ছে, আমাদের শরীর মানিয়ে নিতে পারছে না। তো আমি যে মেডিসিনগুলো বললাম আপনারা লক্ষণ অনুযায়ী সেগুলো ব্যবহার করে দেখুন, অবশ্যই আপনারা অব্যর্থ ফল পাবেন, এটি আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আমি আমার চেম্বারে পেশেন্টদের দেখছি, সেই অভিজ্ঞতা থেকে আপনাদের এটা জানালাম। ভিডিওটি যদি আপনাদের ভালো থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সমস্ত ভিডিও আপনারা দেখবেন, এই আশা রাখি। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।